হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এসকেএম ব্লগের পক্ষ থেকে। তো গাইস, আজকে আসছি হচ্ছে ঢাকার নবাবগঞ্জ উপজেলার ভাঙ্গাবিটা নৌকা বাইসে। আসলে এখানে কি নৌকা বাইস হয় কিনা, না অন্য কিছু বা ছেলে মেয়েদের নাচানাচি বুটে, অথবা এই বাইসে কি কি পাওয়া যায়, এই ব্লগটিতে আজকে দেখার চেষ্টা করব। তো কত করে? 200 টাকা। পেঁয়াজি কত ভাই? 240। কত করে কেজি? 200। আমের টি নিমটি কত করে ভাই? হ্যাঁ, 200 টাকা কেজি। লালটা একই দাম। দেখতে পাচ্ছেন এখানে নদীতে শুধু বুট আর বুট, সমস্ত বুটই পিকনিকের জন্য এখানে তৈরি করা বা পিকনিকে ঘুরতে আসা ছেলেপেলে এখানে নাচানাচি করতেছে। কোনো বাইচ দেওয়ার মতো কোনো নৌকাই নেই এখানে, দেখতে পাচ্ছেন শুধু নাচানাচি আর বুট। আসলে এখানে শুধু বুটই আসে, কোনো নৌকা বাইসই হয় না, সেটা আপনারা দেখতে পারলেন। তো এখন এই বুট ছাড়াও এই বাইসে আরও কি কি পাওয়া যায় সেগুলো দেখার চেষ্টা করব এখন। তো এখানটায় দেখতে পাচ্ছেন বাইসে নাগরদোলারও ব্যবস্থা রয়েছে। আপনারা বাইস দেখতে এসে এখানে নাগরদোলায়ও চড়তে পারবেন। বেলুন কত করে ভাই? 50 টাকা, 150 টাকা। এটা 150। লাইট জ্বলে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, বেলুন এবং বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম পাওয়া যায়, যেগুলো মহিলারা এখানে এসে কেনাকাটা করতেছে। আসলেই এটাকে বলা চলে একটা মেলা। এখানে কোনো ধরনের নৌকা বাইসি হয় না, যেটা আপনারা দেখতে পারলেন। শুধু কেনাকাটা করা যায় যে কোনো কিছু মেলার মতো। তো এখানটায় দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটি খেলনা, লাফালাফির খেলনা। তো আপনারা বাইরে দেখতে আসবেন না, বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে। চাচা, এটা কয় টাকা পিস বাচ্চাদের? 20 টাকা পিস লাফালাফি। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে পারলেন যে ভাঙ্গাবিটা বাইসে আসলেই কি বাইস হয় না, মানে আসলেই বাইসের নামে মেলা মিলে বা বেচাকিনি হয়, এখানে ভোটে ফালাফালি করা হয়। তো এগুলোই করা হয় মূলত। তো এতক্ষণ সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।